হ্যালো বন্ধুরা, কেমন আছেন? জেসপার্স মম ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম। আজকে আমরা একটা বিকেলে ছোটোখাটো একটু নুডলস রান্না করেছি। আমি আর আমার ছেলে জেসন দুজনে আমরা এই নুডলস একটু চ্যালেঞ্জ করব। আপনারা দেখবেন কে আগে খেতে পারে। তারপরে যে নাকি খেতে পারবে সে তো ফার্স্ট, আর যে না খেতে পারবে তার জন্য পরে এই যে কাঁচামরিচ আছে, শাস্তি হবে, তা কাঁচামরিচ খেতে হবে। তো দেখেন আপনারা কেমন লাগে জানাবেন। আগে শুরু করি। ওকে, Start. 3, 2, 2, 1 1 স্টার্ট। গো। আমরা আগে দিতাম। দাঁতের খেতে পারবো না। তুমি মরিচ খাবে, দেখো। এই যে হয়ে গেছে। এখন শেষ। আমি এত তাড়াতাড়ি খাইতে পারি না। কেন স্পা মরিচ খাওয়ার লেগে রেডি হও। এই যে শেষ। জিতছি, তুমি হাসো। তো শেষ। তো বন্ধুরা, আমি খেতে পারলাম না কারণ আমি এত তাড়াতাড়ি খেতে পারি না। ছেলে খেয়ে ফেলছে আর কি। আমার এখন খাও মরিচ কিছু খাও। করার না, এখন আমার মরিচ খেতে হবে। মরিচ তো জাল। খাও খাও, দুইটা খাবে, দুইটা। না, একটা খাবো আমি, দুইটা না, না একটু পারবা, খাবো আমি। একটু না পুরাটুক খাইতে হইব। আমি পুরোটা খেতে পারবো না, আমার ঝাল লাগে। তিনটা মরিচ আছে, তিনটাই না খাইবে। না না, আমি একটা খাবো। ঠিক আছে, এখন আমার শাস্তি। এখন আমি কি করবো? আমি খেতে পারলাম না, ঠিক আছে, আমি একটু খাবো, বেশি খেতে পারবো না। ঝাল। আরেকটু খা, আরেকটু আর শাস্তি। একটু খেতে পারবো না, আর পারবো না। অনেক ঝাল। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের তো চ্যালেঞ্জ শেষ হয়ে গেল। তো আজকের মতো এখানেই শেষ করব। আবার পরে দেখা হবে। আপনারা আজকে এই চ্যালেঞ্জে আমরা যে নুডলস করেছি সেটা আপনাদের কেমন লাগলো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও যেন দিতে পারি। আপনারা কি কি দেখতে চান কমেন্টে জানাবেন। আশা করি ভালো থাকেন। থ্যাংক ইউ, টাটা।